আবাসিক গৃহ লিস্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাতে চলেছি ছাদের স্ল্যাব কেটে আমরা সিঁড়ির জন্য জায়গা বের করব। তো আপনারা ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখুন আমরা কীভাবে ছাদের স্ল্যাবটা কাটিং করার পর আমরা ব্রেকার মেশিনটা ভাঙছি এবং তার সঙ্গে নিচের রঙগুলো ভাঙবো, কারণ এখানে 8 ফিট বাই 12 ফিট একটা স্ল্যাব কাটিং করা হচ্ছে। আপনাদের কোনো রকম বিল্ডিং কাটিংয়ের প্রয়োজন থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমাদের সার্ভিস ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে। তো আপনারা ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। চ্যানেলের নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলটা অল করে রাখুন। ले ले आस्ते